একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। আমাদের মহান বিজয়ের 45টি বছর পার হয়ে যাবে। এই দীর্ঘ 45টি বছরে আমাদের ছোট্ট দেশটি অনেক উন্নত হয়েছে। এই কিছুদিন আগে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি। বর্তমান সময়ে উন্নয়নের একটি বড় অংশ হচ্ছে ডিজিটালাইজেশন। সভ্যতার পরিবর্তনের সাথে সাথে তাল মিলিয়ে আমাদের জীবনে প্রযুক্তির ব্যবহার এখন অত্যাবশ্যক। প্রযুক্তি আমাদের জীবন করেছে সহজতর। প্রযুক্তির জন্যই আমরা এখন প্রতিনিয়ত নতুন নতুন ডিভাইস ব্যবহার করে থাকি। আপনি শুনে অবাক হবেন, সাম্প্রতিক পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশের মোট ইন্টারনেট ইউজার প্রায় 5,29,00,000, যা আমাদের মোট জনসংখ্যার 33.1 এবং আপনি ওই পরিসংখ্যানের বাইরে নন, কারণ কোন না কোন ডিজিটাল ডিভাইস এবং ইন্টারনেট কানেকশনের মাধ্যমে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আধুনিকতার সাথে তাল মিলিয়ে আপনার জীবনে ডিজিটাল ডিভাইস ব্যবহারের ক্ষেত্রে আপনার সিদ্ধান্তকে সহজতর করার লক্ষ্যে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। ভাই একটু বাইঙ্গাগন অনেক আগে থেকে নিত্য নতুন টেকনোলজিক্যাল ডিভাইস ব্যবহার করতে না পারলেও সেগুলো সম্পর্কে জানা অনেক আগ্রহ আমাদের ছিল। আর শুধু আমরা নয়, আমাদের মধ্যে এমন অনেকেই আছে those who are freak about technology। আসল তো আমরাও ইন্টারনেট, ওয়েবসাইট, অনলাইন ব্লগ, ইউটিউবে ভিডিও এক্সপ্লোর করব, বাট বাংলায় টেকনোলজি বেস কোনো প্ল্যাটফর্ম না পেয়ে আমরা খুব হতাশ হয়েছিলাম। সেখান থেকে ঠিক করেছিলাম বাংলায় টেকনোলজি বেস কিছু একটা করব। আসছে বিজয় দিবসে আমাদের স্বপ্নের সঙ্গে বিজয় হবে কিনা সেটা আপনারাই বলুন। Here comes Technogeek to review all those devices and components that you use in your daily digital life. প্রযুক্তির সাথে আমরা আছি সব সময়।